ভিকারো কারণে আসে ভিকারো খুশি ওরে ও সাধু ভিকারো কারণে ভিকা পেলে বড় খুশি ওরে ও সাধু আমার বাড়ি তোর পুঁজি বয়ালি আমার বাড়ি তোর পুঁজি বয়ালি তোর পুজোই শত পদাখা তোর পুজোই শত পদাখা তারা করি আমার পুজো তাদের করি ও সোনা গো তারা করি আমার পুজো তাদের করি ধনে রাজা ওরে ও সোনা গো পাগল হয়েছে ও কি চন্দ্রধর একবার করো মন সারি পূজা ওরে ও সোনা গো মা ভবানীর আশীর্বাদে যার ঘরে যেত তোর ধনে নাহি প্রয়োজন কানি রে তোর পুজোই শত পদাখা কানি রে তোর পুজোই শত পদাখা পুজো দেবে না চাঁদ তুই দেবী হ্যাঁ চাঁদ লজ্জা করে না এই যার চরণ হতে মস্তক অব্দি সর্পের অলঙ্কার আরে নিজেকে দেবী বলিস আমি নাগের দেবী মনুষা চিৎকার নয় আজ যদি তুই দেবী হতিস ওই স্বর্গলোকে ওই সিংহাসনে আলোকিতে বিরাজমান থাকতি তুই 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 দেবী নয় তুই হচ্ছিস বিষাক্ত নাগিনী সকল কিছু কাটতে জানিস তুই কাউকে কিছু দিতে জানিস না মহাভুল করছো চাঁদ তোকে দেখবো চাঁদ তোর সকল কিছু কেড়ে নেবো চাঁদ দেখ না তোকে দেখবো দেখ না তোরে দেখবো রে মানিয়া চাঁদি সাদা গো তোরে দেখবো রে মানিয়া মনসামা মনসামা নাগিরু জননী মনসামা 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 নাগিরু জননী মনসামা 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 নাগিরু জননী মনসামা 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 নাগিরু জননী আমি নয়নী পাতালু বাসিনী আমি নয়নী পাতালু বাসিনী আমি দেবী মনসায় গো আমি দেবী মনসা মনসা
ডাকি আমার মামা বলে, যারা ডাকি আমার মামা বলে, তাদের আশা হয় পূরণ গো, তাদের আশা হয় পূরণ, হয় পূরণ। সেই মূর্ছনে দেয় না সেই পুষ্পদল, সে শত ধিক্কার দিচ্ছে, লড়াই দিয়েছে। একাকি সকল দেব গণচরে পুষ্পাঞ্জলি অর্পণ করি চলে যায়, চলে যায় সে তার সত্য পুত্র দিল লক্ষ্মী দর্গিনী। সেই বিবাহ দেবার কারণে বাজারি নগরী তুমি এক মূর্তির মানব হয়ে এই শিবজয় পদ্মাবতীর সঙ্গে করেছো তুমি বাজে সংবাদ, তারই প্রতিফল অতি ভয়ঙ্কর। তুমি এক মূর্তির মানব হইতে দেবীর সাথে সেই পরাজয় করে দেবে না, কখনো নয়। এই শিবজয় পদ্মাবতী কখনো তোমার কাছে এসে পরাজিত হতে পারে না। তবে তো দেখি, তবে কি সে মূর্তির মানবকে ছেড়ে যাবো না? তবে কি উপায়? আমাকে তার হস্ত থেকে রাঙা চরণে পুষ্পাঞ্জলি নিতেই হবে। না না, এই মুহূর্তে এই নাগের ভূষণ নাগের সিংহাসন পরিত্যাগ করে ছুটে যেতে হবে সেই চাঁদের নিকটে। তাই তো ওহে নাগন সাজাইরা নিয়ে চলো এই মুহূর্তে তুমি সেই চাঁদের নিকটে। বরযাত্রগণ আনন্দ করো, এগিয়ে চলো ওই উজনি নগরের পথে, বাজাও বাজিয়া চলো। জয় জয় মা ভবানীর জয়, জয় হরমৌলির জয়, জয় শিব সাধুর জয়। আজ কেন এই পথবাজে পথ রুদ্ধ করে দাঁড়ালে ব্রাহ্মণী? কেন তুমি আমার কাছে ভিক্ষে চাইছো বলো? আমি বড় ক্ষুধার্ত, তাই তো তোমার কাছে কিছু ভিক্ষে চাইতে এসেছি। দাও না বাছা আমায় ভিক্ষে। কি বললে? তুমি রয়েছ অনাহারে? আজ তুমি ক্ষুধার্ত তাই পথ রুদ্ধ করেছ, আমার কাছে ভিক্ষে চাইছো? তবে বলতে পারো ব্রাহ্মণী মা, আমার কাছে তো অন্য ভিক্ষে নয়, তবে রয়েছে। ছুটে যাও তুমি আমার ওই সহধর্মিণী মা, ওই মহারানী সনকার কাছে চৌপলায়, সে উদার পূর্ণ করে ভিক্ষে দেবে, তোমার মনের বাসনা পূর্ণ করবে। সে কি বলছো বাছা?
কেন? চলতে ফিরতে পারি না, আমি বৃদ্ধ ব্রাহ্মণী। কেমন করে যাব তোমার সেই চম্পানী নগর যাওয়ার মতো শক্তি ক্ষমতা নেই। 7 দিন হয়তো অনাহারে রয়েছি, তাই তো এই শুভযাত্রায় যদি তুমি আমায় একটু ভিক্ষে দাও, তোমার যাত্রা যে শুভ হবে। ওগো পূর্ণিমা, আজও তুমি আমার কাছে ভিক্ষে চেয়েছো, তবে বলতে পারো আমি লক্ষ লক্ষ বরযাত্র নিয়ে ছুটে চলেছি উজানি নগরের পথে। আজ তো দেওয়ার মতো অন্য ভিক্ষে নয়, তবে এমন কি পেলে তুমি সন্তুষ্ট হবে বলো? বাবা গো, আমি যে দেখতে পাই সেই সারি পুষ্প, সেখান থেকে তুমি যদি পুষ্প আমার চরণে অর্পণ করে দাও। কি বললে? ওই দেখা যায় পুষ্প, শাড়িতে হাজার হাজার পুষ্প। আর যদি পুষ্প ভিক্ষে দিই তবে তুমি সন্তুষ্ট হবে, আমার পুত্র সন্তানের মঙ্গল হবে। বুঝেছি বুঝেছি, আজ এসেছে এই শুভ লগ্নে শুভক্ষণে। আজ শুধুমাত্র ওই পুষ্প ভিক্ষে পাওয়ার বিনিময়ে তবে দেব পুষ্প। কেন দেব না? ওগো বরযাত্রগণ, তোমরা সকলে সাক্ষী থাকো, আমি যে পুষ্প ভিক্ষে দেব। তবে শোনো ব্রাহ্মণী মা, আমি এই সকল বরযাত্রগণের সাক্ষাৎ তোমায় সাক্ষী করে বলি, আজ ভিক্ষে দেব, তবে আমার কাছে শর্ত রয়েছে। শর্ত? হ্যাঁ। এমন কি শর্ত? আমার হস্তে রয়েছে মা ভবানীর দেওয়া হেতার যষ্টে। এই প্রথম আজ আমি 3খানা গন্ডি কেটে দেবো। ওই গন্ডি পেরিয়ে যদি তুমি আসতে পারো, আমি কথা দিচ্ছি আমি তোমায় হাসতে হাসতে পুষ্প ভিক্ষে দেব। তবে বেশ বেশ, তবে প্রস্তুত হও। ওগো মা আদ্যা শক্তি মহামায়া মা ভবানী হর গৌরী, ওগো চণ্ডিকা, ওগো শিব শম্ভ, আজ তোমার নাম লই এই প্রথম আজ আমি 3খানা গন্ডি কেটে দেবো। তবে তুমি সদয় হয়ে মাগো। প্রথম গন্ডি কাটিলাম আমি, জয় জয় পিতা ভালো ঈশ্বরের নাম লয়। দ্বিতীয় গন্ডি কাটিলাম আমি ওই দশভুজা মা হর গৌরী দুর্গা দেবীর নাম লয়। তৃতীয় গন্ডি কাটিলাম আমি ওই শ্মশান বাসিনী উলঙ্কিনী উন্মাদিনী জয় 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 মহা কালী বলে। ব্রাহ্মণে এসো, এই নাও। তবে কেন কেন তুমি ভিক্ষে নিচ্ছ না? আজকে সকল আমার মুখপানে চেয়ে রয়েছে, সকল বরযাত্রগণ। আমি যে কথা দিয়েছি সকলকে, এসো এই নাও। লঘু জাতি কানে, ঠিক ঠিক বেটি লঘু জাতি কানে। আর লুকাইয়া চাষ এই চাঁদ বণিকের হাতে ফুল মানে। শুধুমাত্র একটি পুষ্পের কারণে তোমার কাছে ছুটি এসেছে চাঁদ। এখনো তোমায় সেই বারবার করে বুঝে বলি, একটিবার তুমি সেই মাতৃ সিংহাসনে বসিয়ে পুষ্পাঞ্জলি অর্পণ করে দাও। সুন্দর কথা। শুধুমাত্র যদি পুষ্পের বিনিময়ে আচরি সকল কিছু ফিরিয়ে কেন দেবো না? বল না, তোকে যদি পুষ্প দিই কি পাবো? চাঁদ, হ্যাঁ, যদি একটিবার মোর চরণে পুষ্পাঞ্জলি দাও, ফিরিয়ে দেবো তুমি লক্ষ্যের বাগান। চাঁদ, কি বললে? ওই যে কেড়ে নিয়েছিলি সেই লক্ষ্যের বাগান, সেই লক্ষ্যের বাগান করে দিবি, তাই না? আর কি দিবি বল বল বল। ফিরিয়ে দেবো তোমার মহাকার মন্ত্র। চাঁদ,
সনকার গচরে গেলে তুমি কনকা ভেসে মহাজ্ঞান ওই রূপের বসারা সাজায়ে মহাজ্ঞান নিলিকে রে বেশ্যাবৃত্তি করতে এসেছিলি চাঁদের নিকটে সেই মহাজ্ঞান ফিরিয়ে দিবি আর তুমি চাঁদ ফিরিয়ে তোমার সেই একাকে 6 পুত্র চাঁদ সেই 6খানা পুত্র তুই কেড়েছিস সেই পুত্রকে ফিরিয়ে দেবি দেবো চাঁদ আর কি দিব সকল কিছু ফিরিয়ে দেবো চাঁদ কিছু ফিরিয়ে দেবো চাঁদ তবে বিলম্ব কেন ওই তোর পোত্তা আসনে বিরাজ করে বস আজ আমি তুই নয়নে মেলে দেখি কত সুন্দর তোকে মানিয়েছে সকল বরযাত্রীদের সাক্ষাৎ আমি যে তোর ওই রাগাচরণে অর্ঘ্য নিবেদন করবো হ্যাঁ তবে বেশ ওগো ওগো সকল বরযাত্র আচ্ছা আমি গৌতম পুজো করতে চলেছি তবে বিলম্ব কেন এই সেই পুষ্প এই শুধু একখানা পুষ্পের বিনিময়ে যদি আমি সকল কিছু ফিরিয়ে পাই ও বাজনা আর সানাইয়ের সুর নয় তোমরা আরো তৈরি ধুন বাজাও আমি যে দেবীর পুজো করবো ওকে সকলে শাক বাজাও উলু দাও জয় ধ্বনি দাও বাজাও ঢাকি চুরি বদলে দিল পথে মিশিয়ে দেবো চাঁদ বিছানা ধুলোই মিশিয়ে দেবো বিছানা শুধু তাই নয় পুষ্প দিয়েছি ধুলোই মিশিয়ে আর আজ আমি সেই পুষ্পের বদলে দিচ্ছি ধুলোই মিশিয়ে আর কি দিব জানি চুরি বদলে দিলে শত শত ধিক্কার লাঞ্ছনা গঞ্জনা তার প্রতিফল মরিবে মরিবে বুঝতে দেবো তবে শোনো কি করে আমার সন্তান ওই তোমারই যাবে বল না আরে ভিক্ষারও কারণে আসি ভিক্ষা পেলে বড় খুশি ওরে ও সদাগর ভিক্ষারও কারণে আসি ভিক্ষা পেলে বড় খুশি ওরে ও সদাগর কারো কারো ভিক্ষা পেলে বড় খুশি ওরে ও সদা দণ্ড ধর একবার করো অনুসারী পূজা
পতাকা কানি রে তোর পুজোয় ছোট পতাকা যারা করি আমার পুজো তাদের করি ও সোনা গো যারা করি আমার পুজো তাদের করি ধনে রাজা ওরে ও সোনা গো পাগল হয়েছে ও কি চন্দ্রধর একবার করো মনুসারি পূজা ওরে ও সোনা গো মা ভবানীর আশীর্বাদে যার ঘরে এত তোর ধনে নাহি প্রয়োজন কানি রে তোর পুজোয় ছোট পতাকা কানি রে তোর পুজোয় ছোট পতাকা পুজো দেবে না চাঁদ তুই দেবী হ্যাঁ চাঁদ লজ্জা করে না এই যার চরণ হতে মস্তক অব্দি সর্পের অলঙ্কার আরে নিজেকে দেবী বলিস আমি নাগের দেবী মনুষা চিৎকার নয় আজ যদি তুই দেবী হতিস ওই স্বর্গলোকে ওই সিংহাসনে আলোকিতে বিরাজমান থাকতি তুই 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 দেবী নয় তুই হচ্ছিস বিষাক্ত নাগিনী সকল কিছু কাটতে জানিস তুই কাউকে কিছু দিতে জানিস না মহাভুল করছো চাঁদ তোকে দেখবো চাঁদ তোর সকল কিছু কেড়ে নেবো চাঁদ দেখ না তোকে দেখবো দেখ না তোরে দেখবো রে বানিয়া চাঁদি সাদা গো তোরে দেখবো রে বানিয়া তোরে দেখবো রে বানিয়া সাদা ছয় পুত্র গেল রসাতা ছয় পুত্র গেল রসাতা অবশেষে দক্ষাই বহুতুল লক্ষ্মীতা তোরে দেখবো রে বানিয়া চাঁদি সাদা পুজোতে যান পুজোতে যদি মম হাসতে থাকে হেতাল যষ্টি তোর মতো শত শত নাগিনী মারিব যাহার বিশ্বতবে সুতার সঞ্চার নেই পবনের গতি সেই ঘরে থাকবে আমার পুত্র আমার নাক যদি আসে আকাশ পাত ভাইয়া বললে তোর নাগ পাঠাবি তুই ওই আকাশ পথ ভাইয়া যে দেখ রয়েছে পরুর ওই গরুর পড়বে যত পাঠাবি তুই এই আকাশ পথে করবে আমার নাক যদি আসে স্থল পথ ভাইয়া সকল প্রজাবর্গ বিন্দুর হস্তে তুলে দেব হেতার যাত্রী যত নাক পাঠাবি তুই স্থল পথে মারিবে নিজ তোকে কাঁদতে হবে চাঁদ আমি হাসবো তুই কাঁদবি চাঁদ পাগল হয়েছিস তুই আজ আনন্দের দিন আজ ঋষি প্রজাপতির আশীর্বাদে আমার পুত্র সন্তানের শুভ হরিদয় তার দিন বাড়ি করা রয়েছে পুজোতে যে হাতে ফুটি আমি দেখছিল বাড়ি সেই হস্তে পুজো দেবে সব করে ভাঙিয়েছি আর এই মার্জরি সর্বকে পাইবে ভাঙিব তার তোমরা সজাগ হও আছে ওই
দুষ্ট দুরাচারী নাগিনী আচ্ছা তার ছায়া পড়েছে প্রথম মাঝে, তাই সকলে সজাগ থেকো। যদি ওই দুষ্ট দুরাচারী নাগিনীর দূতকে দেখতে পাও, পথ পিষ্ট করে হস্তের পায়ের তলায় দিয়ে মেরে ফেলো, মেরে ফেলো। আমি নাক বিদ্বেষী কটিশ্বর পুত্র চাঁদ সদাগর কি ভুল করে নিয়েছি আজ? কেন ওই চক্রীর ছায়ায় পড়ে আমি আজ অন্যদিকে ছুটে চলেছি? না, আমাকে যে লক্ষ্যে ছুটে যেতে হবে। অগবরযাত্রগণ এসো, আনন্দ করো, এগিয়ে চলো ওই উজানিনগর রাজ প্রাসাদে। এসো, বাজাও বাজাও, আনন্দ করো। এগিয়ে চলো। এসো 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 এসো, চলো। জয় মা ভবানীর জয়, জয় জয় হরগৌরীর জয়, জয় শিব শম্ভুর জয়। জয় শিব শম্ভু। স্নান আদি সেরে দিয়ে পূজা পার্বণের শেষ পর্বতে আমি এখন বিশ্রাম করব। তবে এই আমার কুটিরের মাঝে পুষ্পাঞ্জলি না দিয়ে সে বারবার অপমান অপমান কঠোরী প্রতিজ্ঞা করেছে চন্দ্রধর, তোমায় প্রথম আজের কাঁদতে হবে। এই শিবজয় পদ্মাবতী করেছে তোমায় অভিশাপাত, তোমাকে কাঁদতে হবে। চাঁদ দেখি এই তো সেই হরের সাথে কুটিরের সামনে এসেছি, তাকে শব্দ দিতে হবে। তাই তো জাগো জাগো করে হরের সাথে কথা দিতে যাও। এই শিক্ষা দেবী নয়ন মেরে যাও। ওই তো সেই হাজার হাজার দুষ্কৃতী দল চলে আসে তোমার রাজ্যকে লুট করতে। তুমি রণ করো, তোমার রাজ্যকে রক্ষা করো। তুমি জাগো জাগো হরের সাথে, তুমি জাগো। কে যেন আমায় বলে গেছে, ওই সাধু মণ্ডলে তুমি জাগো, তোমার কুটির লুট করার জন্য চলে আসছে দস্যু। না না না, আমি সজাগ হয়ে আমি সারাটা দিন নিজেই পাহারা দেব। দেখি কোন এমন দস্যু এই আমার কুটির লুট করতে আসে। এসব পর্যাপ্তগণ এগিয়ে চলো, ওই দেখা যায় উজানিনগর। বাজাও জয় জয় মা ভবানীর জয়, জয় শিব শম্ভুর জয়। এগিয়ে চলো সকালে। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। একই সাধু, আজ কেন পথ রুদ্ধ করে দাঁড়ালে? প্রথমে বলো। পথ রুদ্ধ করে দাঁড়ালাম, তোমরা নাকি দস্যু এই আমার কুটির লুট করার জন্য তোমরা এসেছ। ওই সাধু চিনতে পারো না? আজ রাজ ভেসে রয়েছে দস্যু, লক্ষ লক্ষ বরযাত্রী রয়েছে মামা সঙ্গে। আমরা দস্যু নয়, আজ পুত্র বিয়ে দেবো বলে ছুটে চলেছি এই পথ দিয়ে। তাই তুমি পথখানা ছেড়ে দাও। তুমি রাজা, তুমি রাজন, বলো কোন রাজন তুমি? কি বলম তোমার? কি লাভ, কি লাভ তোমার? আমার আত্মপরিচয় চাই না, বলো। সাধু, তুমি যদি ভালো চাও আমার পথ ছেড়ে দাও, আর যদি পথ না ছাড়ো মম সঙ্গে চলো। পর্যাপ্ত সঙ্গে নিয়ে যাবো আমি উজানিনগরে। বহুত ছেড়ে দেবো, হ্যাঁ ছেড়ে দেবো বটে। তবে সত্যি যদি তুমি দস্যু না হও, তাহলে আমার ধরনীর পান গুয়া দাও, আমি তোমায় যেতে দেবো, বহুত ছেড়ে দেবো। কি বললে সাধু? আজ এই পথ দিয়ে যেতে হলে ধরনীর মান দিতে হবে।
তুমি যদি চাও মানির মান দিতে পারি, আমি যে ধরনের মান দিতে পারবো না। চেয়ে দেখো, লক্ষ লক্ষ বরযাত্র রয়েছে মামো সামনে। আজ যদি তুমি পদ না ছাড়ো, পথ পিষ্ট হয়ে যে মারা যাবে সাধু। তাই তুমি পথ ছেড়ে দাও, পথ ছেড়ে দাও। পদ ছেড়ে দেব বলেছি হে রাজন, যতক্ষণ পর্যন্ত তুমি আমার ধরনের পান গুয়া দেবে না, আমি পদ ছেড়ে দেব না। অসম্ভব, আমি যে তোমার ধরনের মান দেব না। পথ ছেড়ে দাও। মান দেবে না যখন, তবে নিশ্চয়ই তুমি দোষ। তাহলে প্রস্তুত হয়ে যাও হে রাজন। কি বললি? আজ তুমি সাধু হয়ে অস্ত্র তুলে নিচ্ছ? নিশ্চয়ই। তবে যদি আমি যদি রাজা হয়, তবে কেন তুলে না বড় অস্ত্র? বেশ, তোমার মনের ইচ্ছে, মনের লালসা পূর্ণ করবো সাধু। আমি এই দেখো অস্ত্র তুলে নিয়েছি হস্তে। তবে তুমি প্রস্তুত হও। নিশ্চয়ই আমি প্রস্তুত। এসো। সাধু, এখানে যদি তুমি ভালো চাও, তবে আমার পথ ছেড়ে দাও, নইলে যে পরাজিত হবে। এসো, এসো, এসো। পিতা, আচ্ছা সাধারণ সাধুর হতে আমি যে হয়েছি পরাজিত। কেন? কোন দুঃখে এত কষ্ট দিলে আমায়? কোন পাপের সাজা দিলে? ওই সাধুর কাছে পরাজিত হতে হলো। আমি যাব না, এই প্রত্যেক বরযাত্র নিয়ে যাব না। ওগো বরযাত্রগণ, ফিরে চলো মোরা দেশে। এসো এসো এসো। পরাজয় হে রাজন, তুমি এই হরাই সাধনের কাছে পরাজয়। তবে কি আমি আপনার পরিচয় জানতে পারি? সাধু বলুন। আজ তুমি আমায় রোডে পরাজিত করেছো, হ্যাঁ। তাই তো তোমার দাস। আজ তুমি আমার আত্মপরিচয় জানতে চাইছো। বেশ, আমি দেবো তবে আমার আত্মপরিচয়। জানো সাধু? বলো রাজন। আমার আত্মপরিচয় কি? আমি হচ্ছি ওই চম্পক নগরে, আমি হচ্ছি সেই পিতা ভালে মহেশ্বরের ভক্ত হরগৌরী পূজারী। চম্পক নগরের আমি চাঁদ অধিকারী। আমি বণিক শ্রেষ্ঠ চাঁদ। রাজন, আমি যে বড় ভুল করেছি। আমি অন্যায় করেছি, আমি মহাপাপ করেছি। এই পাপের সাজা আমায় পেতে হবে। দেখুন যে আপনার রাজপ্রাসাদে আপনার রমণীকে যে ঘোড়াই, এই যে হরি তোমার, তুমি কি চিনতে পারো? দেখো, আজ তুমি চপ্পলা ত্যাগ করেছ ওই শুধুমাত্র ওই দুষ্ট দুরাচারী কুচক্রী কারীর চরণে অর্ঘ নিবেদন করতে বলেছিল। তাই তো তোমায় ওই আমার রাজ্য থেকে বিতাড়িত করেছিলাম। ছুটে সেই গভীর অরণ্যে আজ তুমি নিজের কুটির নির্মাণ করেছ। ওরাই আমার চরণ তলে নয়, তোমার যে স্থান রয়েছে মম বক্ষ বাজারে। এসো ওরাই, এসো। মজারি নয়, আমি যে অপরাধী করেছি, তাই আমাকে ওই বক্ষ মজে না রেখে চরণ তলে আমায় ঠাই দাও।
চরণ তলে আমায় ঠাই দাও। এসো এসো হরাই এসো, এসো বাবা এসো। হরাই, তুমি না চেয়েছিলে ঘর নির্মাণ, এই নাও বাবা। আর মালের প্রয়োজন নেই। তবে বিলম্ব নয়, প্রথম আছে যে অনেক বিলম্ব হচ্ছে। আজ যে আমার কনিষ্ঠ পুত্র তোমার ভাই লক্ষিন্দরের শুভ পরিণয়, তাই মম সঙ্গে ছুটে চলো ওই উজানি নগরে, ওই উজানি নগরে এসো। জয় জয় শিব শম্ভুর জয় তাই হবে। জয় জয় শিব শম্ভুর জয়। এসো কাকা এসো, জয় শিব শম্ভুর জয়। এসো জয় মহাদেবের জয়। জয় হর গৌরীর জয়।